ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লেন্সবন্দি। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি ফ্লিপকার্ট থেকে একটা মাইক অর্ডার করেছিলাম, সেটা তোমরা নিশ্চয়ই আমার লেন্সবন্দি চ্যানেলের শর্টে দেখেছো। চলো আজকে মাইকটার আনবক্সিং করব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমরা সঙ্গে থাকো এবং ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। কি রে ঝন্টু, বক্সটা দে। বন্ধুরা, বক্সটা এসে গেছে আমার কাছে। চলো এবার তাহলে এটাকে আনবক্সিং করা যাক। তোমরা পুরোপুরি দেখবে ভিডিওটা এবং তোমাদের মতামত জানাবে কেমন হলো ভিডিওটা। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একটা কার্টুন বক্সে প্যাকিং করা রয়েছে। ফ্লিপকার্টের প্যাকিং খুব ভালোই হয়। চলো তাহলে এবার এটাকে কাটা যাক। ভালোভাবে টেপ মারা রয়েছে। এটা আমাদের মাইক বোয়া MM1, তোমরা দেখতেই পাচ্ছ। বাইরের প্যাকিং এর পাশে যে ডিটেলসগুলো দেওয়া রয়েছে সেগুলো একটু পড়ে বলে দিই। ফিচার্সে কি দেওয়া রয়েছে, এটা তোমার ট্যাবলেট DSLR ক্যামেরা জন্য ইউজ করা যাবে। লাইট ওয়েট, মেটাল কনস্ট্রাকশন, নো ব্যাটারি রিকর্ড। এটাতে কোনো ব্যাটারি নেই। বোয়ার অন্য একটা মাইক আছে আমার কাছে, সেটাতে তোমার ব্যাটারি না থাকলে ওটা চলে না। চলো তাহলে এটাকে আনবক্সিং করা যাক। বোয়া MM1, একটা ম্যানুয়াল ইউজার গাইড, একটা ওয়ারেন্টি কার্ড, ইউজার ম্যানুয়ালটা দেখে তোমরা এটাকে ইউজ করতে পারবে। এগুলোকে সাইডে রাখা যাক, আসল মাইকে আসা যাক। এটা একটা ব্যাগ মাইকটাকে রাখার জন্য, লেদার টাইপের। এটা হচ্ছে মাইক হোল্ডার বা মাইক স্ট্যান্ড। এটা তোমরা DSLR ক্যামেরাতে ইউজ করতে পারবে এবং ট্রাইপডের মাউন্টেও ইউজ করতে পারবে। আর আছে একটা অডিও কেবিল, যেটা DSLR এর জন্য। এটা তোমরা শুধুমাত্র DSLR ক্যামেরাতে ইউজ করতে পারবে। আরও একটা অডিও কেবিল আছে যেটা স্মার্টফোনের জন্য। এটা শুধু স্মার্টফোনে ইউজ করতে পারবে। এটা হচ্ছে মেইন মাইক। চলো এটা একটু বের করে দেখাই তোমাদের। খুবই টাইট। এটা হচ্ছে মাইকটা, এতে কোনো ব্যাটারি নেই। আর এটা হচ্ছে তোমার উইন্ড প্রোটেক্টর বা নয়েজ প্রোটেক্টর। এটা ইউজ করলে তোমরা বেটার কোয়ালিটি পাবে বা বেটার সাউন্ড পাবে। এটা স্পঞ্জের, খুবই সফট।
আর তোমরা এটা স্মার্টফোনের সঙ্গে ইউজ করতে পারবে এবং ডিএসএলআর ক্যামেরার সঙ্গে ইউজ করতে পারবে। চলো তাহলে এবার রিভিউটা দেওয়া যাক, আর প্রাইসটা সবার শেষে বলবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন বোয়া MM1 মাইকে সাউন্ড রেকর্ড করছি। তোমরা জানিও তোমাদের কাছে সাউন্ড কোয়ালিটি কেমন লাগলো। ওভারঅল আমার কাছে ঠিকঠাকই লাগছে। আমি এটা বাইরে ইউজ করে দেখেছি, বাইরে নয়েজ প্রোটেক্টরটা ভালোই কাজ করে, আর ওভারঅল ভালোই। বাকি তোমরা কমেন্ট করে জানিও তোমাদের কাছে সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে। বন্ধুরা, প্রাইসটা আমি সবার শেষে বলবো বলেছিলাম। এটা আমার পড়েছিল 1900 টাকা। আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তোমরা যদি এটা পারচেস করতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে এটা পারচেস করতে পারো বা ডিরেক্ট ফ্লিপকার্টে গিয়েও এটা তোমরা পারচেস করতে পারো। ওভারঅল মাইকটা আমার কাছে ঠিকঠাকই লাগলো। তোমরা অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগলো। বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে পাও। সামনে নতুন ব্লগ আসছে, এই চ্যানেলে চোখ রেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারকে আনন্দে রেখো।